পদ্মা আর মেঘনার পলিমাটি দিয়ে গড়া এক অবিনাশী জনপদ, যার রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে জ্ঞান আর শাসনের এক প্রাচীন সুবাস। বর্তমানের মুন্সিগঞ্জ থেকে শুরু করে চাঁদপুর আর শরীয়তপুরের যে চরাঞ্চল আজ দিগন্তজোড়া জলরাশির গান গায়, একসময় সেই মাটিই ছিল বিশ্বের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আর অপরাজেয় বীরত্বের সূতিকাগার। 1000 বছর আগে বিক্রমপুরের বজ্রযোগিনী গ্রামের রাজপ্রাসাদে যে আদিনাথ চন্দ্রগর্ভের জন্ম হয়েছিল, রাজকীয় বিলাস বিসর্জন দিয়ে তিনি হয়ে উঠেছিলেন অতীশ দীপঙ্কর। হিমালয়ের দুর্গম পথ পাড়ি দিয়ে তিনি তিব্বতের বরফঢাকা পাহাড়ে জ্বেলেছিলেন বুদ্ধের নির্বাণ আলো। বাংলার এই শান্তির দূত কেবল ধর্ম প্রচার করেননি, বরং তিব্বতের বিশৃঙ্খল সমাজে প্রতিষ্ঠা করেছিলেন জ্ঞানের শাসন। তিব্বতীদের কাছে তিনি আজ দ্বিতীয় বুদ্ধ, আর বাংলার মাটির কাছে তিনি এক অবিনশ্বর গর্বের প্রতীক। কালের চাকা ঘুরে যখন ষোড়শ শতাব্দী এল, সেই একই মাটির বুক চিরে জেগে উঠলেন আরেক সিংহৃদয় পুরুষ, কেদার রায়। তিনি হাতে তুলে নিলেন তলোয়ার, চাইলেন বাংলার স্বাধীনতা। যখন দিগন্তের ওপার থেকে ধেয়ে আসছে মুঘল আগ্রাসন আর দক্ষিণ থেকে জলদস্যু মগ ফিরিঙ্গিদের রক্তপিপাসু হাহাকার, তখন কেদার রায়ের নৌবহর হয়ে উঠল বাংলার অভয় কবচ। তার সুশিক্ষিত কোষা নৌকার আঘাতে পদ্মা ও মেঘনার মোহনায় মগধের আস্ফালন থমকে গিয়েছিল, কমে গিয়েছিল নিষ্ঠুর মগ ডাকাতি। অতীশ দীপঙ্কর যেখানে তিব্বত জয় করেছিলেন প্রজ্ঞা দিয়ে, কেদার রায় সেখানে নিজ মাতৃভূমি রক্ষা করেছিলেন বীরত্বের অগ্নিশিখায়। একজন ছিলেন আধ্যাত্মিক জগতের সম্রাট, অন্যজন লোনাম্বনের অপ্রতিদ্বন্দ্বী অধিপতি। এই জনপদের মানুষের রক্তে আজও সেই প্রাচীন ডিএনএ বহমান। যুগের পর যুগ ধরে পদ্মা তার গতিপথ বদলেছে, শহর গিলেছে, গড়েছে নতুন নতুন চর। কিন্তু বৌদ্ধ বিহারের ধ্যানগম্ভীর প্রশান্তি আর হিন্দু রাজাদের বীরত্বগাথা এই মাটির পড়তে পড়তে লিখতে আছে। পরবর্তীতে সুফি সাধকদের প্রেম আর আধ্যাত্মিকতার স্পর্শে এই অঞ্চলের মানুষের হৃদয় তৈরি হয়েছে এক অপার্থিব সমন্বয়। ধর্মের নাম বদলেছে, উপাসনার ধরন পাল্টেছে, কিন্তু সেই চিরন্তন অনুসন্ধিৎসু মেধা আর লড়াকু মানসিকতা হারিয়ে যায়নি। ঝড়ের ঢেউয়ের সাথে লড়াই করে বেঁচে থাকা মানুষের চোখের ভিত্তিতে আজও খুঁজে পাওয়া যায় কেদার রায়ের সেই অপরাজেয় জেদ, আর তাদের মরমী গানে প্রতিধ্বনিত হয় অতীশ দীপঙ্করের সেই বিশ্বজনীন শান্তির বাণী। জ্ঞান আর শাসনের এই যুগলবন্দেই যেন পদ্মাপাড়ের এই অবিনশ্বর ঐতিহ্যের মূল সুর।